নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি নীলাভ চ্যাটার্জি আর আপনারা দেখছেন নীলাভ যোগা। তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে আমরা জানতে পারবো যে আমরা স্নোরিংয়ের জন্য মানে নাক ডাকার জন্য আমরা কি কি যোগাসন ডেলি বেসিসে প্র্যাকটিস করতে পারি। মানে অনেকজনেরই হয়ে থাকে যে হ্যাঁ আমরা মানে পাশের জন হয়তো আমরা ঘুমোচ্ছি, পাশের জন হয়তো প্রচুর পরিমাণে নাক ডাকছেন। তো এই নাক ডাকার জন্য আমরা কি কি যোগাসন রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে পারি যেটা এই জিনিসটা কন্ট্রোল হতে পারে। তো চলুন আজকের ভিডিওটা আমরা সেই নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তো প্রতিবারের মতন আমরা এবারেও বলবো যে আপনারা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ না করে কিন্তু কোনো রকম যোগাসন প্র্যাকটিস করবেন না। ফ্রি হ্যান্ড এক্সারসাইজের ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তো নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যান, দেখুন, প্র্যাকটিস করুন, তারপরেই আপনারা বাকি যোগাসন কিন্তু প্র্যাকটিস করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নিই যে নাক ডাকার জন্য আমরা কি কি যোগাসন প্র্যাকটিস রেগুলার বেসিসে করতে পারি। তো চলুন এবার ডাইরেক্ট ভিডিওটিতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমাদের এই যে নাক ডাকার যে একটা বিশেষ রোগ থাকে, দেখবেন এটা অনেক মানুষেরই কিন্তু থাকে। তো এর কারণ কি কি হতে পারে? তো প্রথম যেটা কারণ হতে পারে যে অত্যাধিক পরিমাণে তার স্ট্রেস যাচ্ছে। সে স্ট্রেস হচ্ছে, এর ফলে কি হচ্ছে, তার ঘুম কম হচ্ছে। এই মানে ঘুম যদি কম হয় কারোর, তো সে যেটুকু টাইম আপনার ঘুমোতে পারবে সে কিন্তু খুবই গভীর নিদ্রায় কিন্তু সে ঘুমোবে। এতে কি হচ্ছে, আমাদের মানে যে নাক ডাকছে উনি কিন্তু ওই গভীর ঘুমেতে নাকটা ডাকছেন, উনি কিন্তু নিজেও বুঝতে পারছেন না যে হ্যাঁ উনি নাক ডাকছেন বলে। তো এর মেন যেটা প্রধান কারণ সেটা হচ্ছে স্ট্রেসের জন্য হতে পারে, কম ঘুম হওয়ার জন্য হতে পারে। এছাড়াও যদি কেউ অত্যাধিক পরিমাণে অ্যালকোহল পান করে, ধূমপান করে, তো সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই এই মানে নাক ডাকার যে রোগটা আছে সেটাও কিন্তু অনেকটাই এই সব কারণের জন্য হয়ে থাকে। তো আজকে আমরা জানবো যে আমরা এই জিনিসটাকে নিজেদের কন্ট্রোলে রাখার জন্য বা কমানোর জন্য আমরা কী কী যোগাসন রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে পারি। তো চলুন এবার এক এক করে সেই ভিডিওগুলো আমরা মানে সেই আসনগুলো আমরা জেনে নিই। আর প্রতিটা আসনের লিঙ্ক কিন্তু আমার নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা ডাইরেক্ট সেই ভিডিওটিতে গিয়ে দেখতে পারেন। তো চলুন এক এক করে আমরা সেই আসনগুলো দেখে নিই। তো বন্ধুরা, এই নাক ডাকা কমানোর জন্য আমরা যেটা প্রথম করতে পারি সেটা হচ্ছে ভুজঙ্গাসন। এই ভুজঙ্গাসন কিন্তু মানে এই জিনিসটাকে কম করার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ আসন। এছাড়াও এরপরে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ধনুরাসন। এই ধনুরাসনও কিন্তু রেগুলার বেসিসে যদি আপনারা কেউ প্র্যাকটিস করেন, যাদের নাক ডাকার অভ্যাস আছে, তারা কিন্তু এই আসনটা প্র্যাকটিস করে দেখুন, খুব হাতে নাতে আপনারা কয়েক মাসের মধ্যেই ফল পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে দুটো প্রাণায়াম করতে হবে রেগুলার বেসিসে। একটা হচ্ছে অনুলোম বিলোম করতে হবে। এই অনুলোম বিলোম কিন্তু আপনার নিঃশ্বাস প্রশ্বাসটাকে, ইভেন আপনার যে ফুসফুসের যে কার্যক্ষমতা সেই জিনিসটাকে অনেকটা অংশে কিন্তু বাড়িয়ে তুলছে। ফলে এই নাক ডাকার যে অভ্যাস রয়েছে সেটাকে কম করার জন্য এই অনুলোম বিলোমে কিন্তু মানে জুড়ি মেলা ভার। এছাড়াও আপনারা যেটা প্র্যাকটিস করতে পারেন সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। এই ভ্রামরী প্রাণায়াম কিন্তু আপনার যেমন নিঃশ্বাস প্রশ্বাসকে কন্ট্রোল করছে, আপনার মানে গোটা বডিটার যে মানে একটা জিনিসটাকে যে কন্ট্রোল করছে, এর সঙ্গে কিন্তু আপনার মনটাকেও অনেকটা শান্ত রাখছে। এতে কি হচ্ছে, আপনাদের যে স্ট্রেস, ক্রোধ, এই সমস্ত জিনিস যে মনের মধ্যে সবসময় থাকছে সেই জিনিসটাকেও কিন্তু অনেকটা এই ভ্রামরী প্রাণায়াম কম করতেও সাহায্য করছে। তো এই আসনগুলো যখন আপনাদের করা হয়ে গেল, এবার অবভিয়াসলি আপনারা এবার শবাসনে বিশ্রাম নিতে পারেন। কারণ এই শবাসনও কিন্তু আপনার মন থেকে চিন্তা, স্ট্রেস, ভয়, এই সমস্ত জিনিস দূর করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি আসন। এছাড়াও এতক্ষণ যে আসনগুলো আপনারা করেছেন সেগুলোর ধকলকে মানে সহ্য করার জন্য এবারে আপনারা শবাসনে রেস্ট নিতে পারেন। তো বন্ধুরা, আমরা আজকে দেখতে পেলাম যে নাক ডাকার জন্য আমরা কী কী যোগাসন রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে পারি, মানে নাক ডাকা কম করার জন্য। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আর যদি আপনাদের মনে হয় যে ভিডিওটি ইম্পর্টেন্ট, তাহলে আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত যদি এই ফ্যামিলির একটা মেম্বার আপনারা না হয়ে থাকেন তো নিচে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে তার পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা টিপে দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য একটি কোনো আসন বা কোন রোগের কী আসন এই একটা সিরিজ নিয়ে। তো ততক্ষণের জন্য থ্যাংক ইউ।